আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেস্টি ফুড চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম। আজ আমি আপনাদের বাটার চিকেনের রেসিপি দেখাবো। চলুন শুরু করা যাক। আমরা চিকেনকে ম্যারিনেশন করে নেব। আমি এখানে 1.5 কিলো চিকেন নিয়েছি, সামান্য ভিনেগার নিয়েছি, 1 টেবিল চামচ 100 গ্রাম দইকে ভালোভাবে ফাটিয়ে রেখে দিয়েছি, 2 টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছি, আর সামান্য নুন আর রেড চিলি পাউডার নিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে সমস্ত উপকরণগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। আদা রসুন বাটা আমি এখানে অর্ধেকের একটু বেশি দেব, আর সামান্য পরিমাণে গ্রেভি বানানোর জন্য রেখে দেব। আপনারা চাইলে অর্ধেকটা ম্যারিনেশন দিতে পারেন এবং অর্ধেকটা গ্রেভিতে দিতে পারেন। আমি অর্ধেকের একটু বেশি ম্যারিনেশনের ক্ষেত্রে ব্যবহার করছি। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি, এর ফলে রঙটা খুব ভালো আসে। এবারে সমস্ত জিনিসগুলো ভালোভাবে একসাথে মেখে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চিকেনটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করে 8 ঘন্টার জন্য রেখে দেব। এবার গ্রেভি বানাবো। গ্রেভি বানাতে যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো দেখে নেব। এখানে আমি 3টে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, বড় বড় করে কেটে রেখেছি। 1 বাটি তেল নিয়েছি, ফরচুন অয়েল, ফ্রেশ ক্রিম নিয়ে নেব। এখানে বাটার লাগবে কিছুটা। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম এবং আমুলেরই বাটার ইউজ করছি। আদা রসুন বাটা অল্প পরিমাণে, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং নুন। এখানে আমি 2টো টমেটোকে বড় বড় সাইজে কেটে রেখে দিয়েছি, লাল লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি কটা গোটা মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ, কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই ব্যবহার করবেন, এটাতে খুবই ভালো স্বাদ আসে। 17-18টা কাজু বাদাম, সামান্য কাসুরি মেথি এবং গরম মশলা পাউডার আর টমেটো সস। তো গ্রেভিটা বানানো যাক। প্রথমে একটা কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরেই এর মধ্যে কিছুটা বাটার আমি দিয়ে দেব। এখানে আমি 2 টেবিল স্পুনের একটু বেশি নিয়েছি বাটার। আপনারা চাইলে তেল না দিয়ে শুধুমাত্র বাটারেও করতে পারেন। বাটারটা পুরো গলে যাওয়া অবধি অপেক্ষা করব। এখানে ফ্লেমটা লো রাখবো, ফ্লেম লো রেখেই বাটারটাকে গলাবো। বাটারটা পুরোটা অনেকটা গলে গেলে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমি এখানে খুব বড় বড়ই করে কেটেছি, কারণ সমস্ত মশলাগুলোকে
গ্রেভির উপকরণগুলোকে সামান্য ফ্রাই করার পর আমাদের ওগুলোর একটা পেস্ট বানাতে হবে, সেই জন্য ফাইনলিভাবে না কাটলেও চলবে। এরপর আদা রসুন বাটাটা দিয়ে দেব, টমেটো কুচি, এগুলোকেও আমি বড় বড়ভাবে মোটা মোটাভাবে কেটেছি, কাজু বাদাম, লাল লঙ্কা গুঁড়ো আর গোটা মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, রেড চিলি পাউডার, কাশ্মীরি আর নুন। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নাড়ব। এখানে আমি দুবার কাশ্মীরি রেড চিলিটা ব্যবহার করলাম, গ্রেভি বানানোর সময় দিলাম আর ম্যারিনেশনের সময়ও আমি ব্যবহার করেছি। এবার ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতাটা আপনারা অবশ্যই দেবেন, এর ফলে গ্রেভির যে টেস্টটা সেটা অসাধারণ হবে। সমস্ত উপকরণগুলোকে হালকাভাবে সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণে জল দেব, জলের খুব একটা বেশি প্রয়োজন পড়ে না, সামান্য, যাতে সমস্ত উপকরণগুলো সামান্য নরম হয়ে যায় তার জন্য সামান্য জল দেব। সব উপকরণ আধ পাকা হয়ে গেছে। এবার ওই ফ্রাই করা উপকরণগুলোকে মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো সমস্ত উপকরণগুলোকে প্রথমে আমি 5-10 মিনিটে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, এর একটা পেস্ট তৈরি করব। তো আমার পেস্ট রেডি হয়ে গেছে, একদম ফাইনলি পেস্ট তৈরি হয়েছে। এরপর আমি ম্যারিনেশন করা চিকেনগুলোকে ফ্রাই করব। প্রথমে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম, তেল গরম হলে আমি ম্যারিনেশন করা চিকেনগুলো ঢেলে দেব। চিকেনটাকে আমি রুম টেম্পারেচারেই ম্যারিনেশন করেছি, রেফ্রিজারেটর দেওয়ার কোনো প্রয়োজন নেই। সামান্য পরিমাণে জল দেব, বেশি জল লাগবে না, কারণ চিকেন থেকে জল বেরোবে। তো যতক্ষণ সমস্ত জল বেরিয়ে শুকিয়ে গেলে, তারপর পুরো গ্রেভি শুকিয়ে গেলে চিকেনগুলোকে আমি একটা অন্য জায়গায় পাত্রে ট্রান্সফার করে নেব। এরপর ওই কড়াতেই আবার আমি যে পেস্টটা তৈরি করেছিলাম গ্রেভির জন্য, সেই পেস্টটা দিয়ে দেব। সমস্ত পেস্টটা দিয়ে দেব কড়াতে। তারপর ভেজে রাখা চিকেন পিসগুলো দিয়ে দেব। এটা তৈরি করে অবশ্যই আপনারা দেখবেন বাড়িতে, একদম রেস্টুরেন্টের স্বাদের মতো তৈরি হবে। আর যেহেতু বাড়িতে বানানো হবে তো এটা হেলদি হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার চিকেনের টুকরোগুলো দেওয়ার পর এগুলো সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কসুরি মেথি আর গরম মশলা পাউডারটা দিয়ে দেব। সবগুলোকে মিক্স করে নেব ভালোভাবে।
সমস্ত কিছু মিক্স করার পর ফ্রেশ ক্রিম নেব, ফ্রেশ ক্রিমটাকে দিয়ে দেব। 2 টেবিল স্পুন ফ্রেশ ক্রিম আমি এখানে দিলাম, 2 বড় চামচ। এরপর সসটা ঢেলে দেবো। সসটা এখানে আপনারা অবশ্যই দেবেন, সসের ফলে অন্য একটা টেস্ট আসে, ফ্লেভার আসে, সসটা অবশ্যই ব্যবহার করবেন। ফ্রেশ ক্রিম আর টমেটো কেচাপটা দিয়ে আমি সামান্য নাড়াচাড়া করে নেব। এবার এটাতে কিছুটা জল দিয়ে ফুটতে দেব। ফুটে ওঠার পর এর উপরে আমি আবার সামান্য মাখন দিয়ে দেবো। আপনারা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী মাখন ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 টেবিল স্পুনই মাখন দিয়েছি। দেখুন আমাদের বাটার চিকেন রেডি হয়ে গেছে। অসাধারণ এর টেস্ট, আপনারা অবশ্যই তৈরি করবেন।